একটা কাজ হয়েছে ভাই, ঠিক আছে ক্যাশ ঠিক আছে, আপনার সুন্দর লাগবে ভাই। লঙ্গল পাল্টা নিতে হবে, লঙ্গল পাল্টা নিতে হবে। দেখলা টান্ডা, দেখলা কি পার হয়েছে? বলেন। হ্যাঁ, থাক না পরে বস থাকেন। ছিপটা আলো করে রাখতে হবে মাছ তুলতে না, যদি আবার ওই পার হয় তখন হ্যাঁ হচ্ছে তো, টেনশন নাই। এক্সের জন্য তো হচ্ছে, আমার তো হচ্ছে। এই তুমি খাড়া হও, বসেছো কেন? খাড়া হলে বড় জায়গা পাবা। তুমি খাড়া হও না। আচ্ছা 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 ভাই পড়ে যাবেন, দেখছি জায়গাতে আছে। আপনি না আমি ডলার ভাইয়ের মাচাঙে আবার একটি হিট, বিশাল একটি ব্লাড কাপ হিট। লিয়েছে বিগ সাইজের। এবার লিয়া শুরু হয়েছে। কথা বললে চলে যাবে। এটা ব্ল্যাক বিগ সাইজ মনস্টার। অসুবিধা নাই, ওকে তো বাড়ায় আসতেই হবে। লাগাম নেওয়া আছে, গরুর গাড়ি আছে, তো গরুর গাড়ির লাগাম আছে না? লাগাম দেওয়া আছে পুরা। ওই খালাদের জন্য ওই জায়গাটা কাতল হলে হুড়ি মারতে দিতে হবে। এই সরাসরি দেখতে তো এখানেই নেব, এখানে মাছ ঢুকাবো, মাছ এখানেই ঢুকাবো। শালা তুতনি মুতনিতে লিয়েছে এবার, দেখলাই তো শালা তুতনিতে লিয়েছে। থামো, ওদিক দেখ, ওদিক থেকে নিয়ে যাবে। রেডি, আমার কাছে দাও দাও। ওকে, আই এম ফাইন। আই এম তো অবাক। আমি ধীরে পারি না ভাই। রেডি করি, হ্যাঁ আচ্ছা, আমাকে বসি সাবধানে রেখে ভাই ছেড়ে দাও। ভাই ওই বনছিটা আগে পার করলেন, এই পারে পার করলেন। এই যে এটা দেখতে পাচ্ছেন, গতকালকে আসলে খায়নি, কিন্তু আজকে আজকে ভাই তেনালেন ভাই, তেনালেন হাতে বংশ দিয়ে দেবে, তেনালেন ভাই। টানা ছাড়া কাম আপনি এই পাশে এই যে ডলার ভাইয়ের সিটের সেই ব্লাড, দ্বিতীয় ব্লাড, এটা ডলার ভাইয়ের সিটের। একটু ঘুরে না একটু এটা হচ্ছে ডলার ভাইয়ের সিটের মাছ, দ্বিতীয়।
চিনি চিনি হ্যাঁ সুন্দর সাইজ এই রাগেরটা এই সাইজের না একটু না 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 আগেরটা এর ডবল ডবল হবে ডবল হবে এর আগেরটা অনেক বড় এর আগেরটা ডবল হবে এটা হবে 4-5 হবে না না 5 6 7 হয়ে গেছে ভাই টেনাটা নিয়ে আসেন এই যে নিয়ে আসছেন খেলবো